আসসালামু আলাইকুম সুপ্রিয় শৌখিন মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাপানি কই কার্পের পোনা। কই কার্পগুলো অত্যন্ত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আপনারা যারা বাণিজ্যিকভাবে বা শখের বশে কই কার্প চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে 100% কোয়ালিটি সম্পন্ন কই কার্পের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় অক্সিজেন দিয়ে প্যাকেট করে 100% নিরাপদভাবে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।